ওয়েলকাম ব্যাক ওয়ান্স অ্যাগেন। আরও একটা রান্নার ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। রান্নার ভিডিও খুব ফ্রিকোয়েন্টলি আনছি, তার কারণ হচ্ছে রান্নার ভিডিওগুলো তোমরা সাপোর্ট করছো, খুব তাড়াতাড়ি ভিডিওগুলো দেখে তোমরা কমেন্ট করছো, যেটা ট্রাভেল ভিডিওতে করো না। কেন করো না সেটাও একটু কমেন্ট সেকশনে জানাও। হয়তো এটা হতে পারে যে ট্রাভেল ভিডিও লেন্দি হয়, সেই জন্য তোমাদের দেখতে সময় লাগে। তো তাই জন্য আরও একটা রান্নার ভিডিও নিয়ে আজকে চলে এলাম। আজকে যেই রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে আমাদের ভারতবর্ষের ইতিহাসের একটা যোগাযোগ আছে। হ্যাঁ, কেন বলছি তার কারণ ব্রিটিশ আমলে ইংরেজরা রেলওয়ের স্পেশাল এই মাটন কারিটা খেতে কিন্তু খুব ভালোবাসতেন। ইয়েস, আজকে রেলওয়ে স্পেশাল মাটন কারি বানাবো, যেটা ব্রিটিশ আমলে খুব প্রচলিত ছিল ব্রিটিশদের মধ্যে। ওনারা খেতে খুব ভালোবাসতেন এটা। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। মাটন কারি, মাটন কষা সবাই খেয়েছো, তো এই পদ্ধতিতে একটু রান্না করে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এটা আমি এর আগেও একবার ট্রাই করেছি, এটা সেকেন্ড টাইম ট্রাই করছি, এবং সেকেন্ড টাইম ট্রাই করছি বলে তাই ভাবলাম ভিডিওটা বানাই। তো চলো আর বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করি। রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে তোমাদেরকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাই কী কী লাগছে না লাগছে। অনেক ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেই জন্য ইনগ্রিডিয়েন্টস কিন্তু দুটো স্টেপে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ইউজুয়ালি যেটা হয় যে আমি মিজাটা একেবারে দেখিয়ে দিই, এবারে মিজাটা কিন্তু দুটো ধাপে দেখাবো। তো সেই জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, এবং মাটন কারিটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। কেউ কিন্তু জানাচ্ছ না রান্নাগুলো করে, ঠিক আছে? তো চলো সবাই কিচেনে যাওয়া যাক। সবসময় আমি রান্না শুরু করি মিজা দেখিয়ে, তো এবারেও মিজা দেখাবো, বাট কিছুটা পার্ট তোমাদেরকে দেখাচ্ছি, আর বাকি কিছুটা পার্ট রান্না করতে করতে তোমাদেরকে বলবো। দেখতে পাচ্ছ মাটন রান্না হবে, তো সেই জন্য মাটন রয়েছে, 300 গ্রামস অফ মাটন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা ছোট টমেটো নিয়েছি, ছোট না ঠিক মিডিয়াম সাইজ বলা যেতে পারে, টমেটো নিয়েছি। এখানে ড্রাই রোস্টের জন্য কিছু কিছু জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ গোটা জিরে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ গোটা ধনে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ মৌরি রয়েছে সফ, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু ড্রাই রোস্টের জন্য লাগবে, রান্না করতে করতে তোমাদের দেখাবো। এখানে টক দই রয়েছে, এখানে রয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, একটা গোটা টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট লাগবে, আর এখানে 100 গ্রাম মতো টক দই রয়েছে। কি মিজার জন্য তোমরা রান্নাটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করে করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। এই রান্নাটা কিন্তু আলু দিয়ে হয়, ঠিক আছে? মানে আমি যে অথেন্টিক স্টাইলটা বলছি, সেই অথেন্টিক স্টাইলে কিন্তু আলু দিয়েই রান্নাটা হয়। এবার তোমরা চাইলে আলুটাকে স্কিপও করতে পারো, একটু রিচ হবে সেক্ষেত্রে, একটু আলুটা স্কিপ করে রান্নাটা করতে পারো। কড়াতে 4 থেকে 5 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলে কিন্তু রান্নাটা হবে, মাটন রান্না সর্ষের তেলেই দারুণ লাগে। আর এই দেখতে পাচ্ছ এরকমভাবে ডুমো ডুমো করে আলু কেটেছি, খুব বেশি না, 2 থেকে 3টে আলু তোমরা দিতে পারো। আর আগেও বলেছি, আবারও বলছি, আলুর কোয়ালিটি অনুযায়ী সবাই কিন্তু আগে একটু ব্লাঞ্চ করে নেবে। কে জ্যোতি আলু ইউজ করছো, কে চন্দ্রমুখী আলু ইউজ করছো, সেটা তো আর আমি বুঝতে পারবো না, না? তো সেই জন্য বললাম আলুর কোয়ালিটি অনুযায়ী, কোয়ান্টিটি বলছি সরি, কোয়ালিটি অনুযায়ী আগে একটু ব্লাঞ্চ করে নেবে। ব্লাঞ্চ করে নিয়ে তারপরে কিন্তু ফ্রাই করতে পারো, অসুবিধা নেই। এবারে দেবো নুন আর হলুদ, নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করবো। দেখতে পাচ্ছ আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এবার কিন্তু আলুগুলোকে আমি তুলে রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছ নুন হলুদ নিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে দিই, এবারে এই জিঞ্জার গার্লিক পেস্টটা আছে এটা দিয়ে দেবো। জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়েছি, দেওয়ার পরে সামান্য একটু তেল দেব, সামান্য। এবারে আমি ম্যারিনেট করে নেব মাংসটাকে, ঠিক আছে? ম্যারিনেট করে আমি ফ্রিজে 2 ঘন্টা মতো রাখবো, ঠিক আছে? তো তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হবে। তো চলো এর পরের ধাপটা আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ ড্রাই রোস্টের জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস রয়েছে। আরও একবার বলে দিচ্ছি, শুকনো লঙ্কা রয়েছে, গোটা জিরে রয়েছে, গোটা ধনে রয়েছে, আর মৌরি রয়েছে।
অনেকে চাইলে এর মধ্যে গোটা গোলমরিচও দিয়ে দেয়, আমি গোলমরিচ পাউডারটা ইউজ করব, ব্ল্যাক পেপার পাউডার রান্নার সময়। সব দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, ঠিক আছে, এই লো ফ্লেমে রেখেই। এখানে সবই আমি হাফ চা চামচ মতো ইউজ করেছি। গোটা জিরে, গোটা ধনে, মৌরি সবই আমি হাফ চা চামচ মতো ইউজ করেছি, টেবিল চামচ নয় কিন্তু। আর 4টে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা রয়েছে। এটা ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ একটা সুন্দর অ্যারোমা আসছে। এই যে এখন এটা মিক্সিতে পেস্ট করব, একটু ঠান্ডা হয়ে নিয়ে দিতে দেবে, ঠিক আছে, নাহলে কিন্তু মিক্সিটা খারাপ হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করবে এটা। দেখতে পাচ্ছ এই যে ফোড়নের সামগ্রী, তেজপাতা, গোটা গরম মশলা রয়েছে, এখানে শুকনো লঙ্কা রয়েছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, এই সব দিয়ে দেব। এবার একটু হালকা ফিউ সেকেন্ডস নাড়াচাড়া করা হবে। নাড়াচাড়া করেই বেশিক্ষণ অপেক্ষা করব না, তারপরে আমি দিয়ে দেব একখানা পেঁয়াজ এবং অর্ধেকটা টমেটো এখানে কুচনো করে রাখা আছে, সেটাকে দিয়ে দেব। এটা একটু লো ফ্লেমে নাড়াচাড়া হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোটা হালকা ভাজা ভাজা হবে। এবারে দেখতে পাচ্ছ সামান্য মানে 1 টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট নিয়েছি। আর তোমরা 1 চামচ ইউজ করবে, এর বেশি ইউজ করবে না 300 গ্রাম মাটনের জন্য, ঠিক আছে। তো আমার একার মতো রান্না করছি বলে জাস্ট এইটুকুই জিঞ্জার গার্লিক পেস্ট। আমি কিন্তু যা কোয়ান্টিটি বলছি সেটা কিন্তু আমি যতটা মাটন ইউজ করেছি তার ওপরেই কিন্তু এই কোয়ান্টিটি। তোমরা চাইলে জিঞ্জার গার্লিককে আলাদা করে পেস্ট করে নিতে পারো, আমি চাইলে করে নিতে পারতাম, কিন্তু সেটা আমার জন্য অনেকটা সময় সাপেক্ষ হতো, সেই জন্য আমি এই প্যাকেটের জিঞ্জার গার্লিক পেস্ট যে আছে সেটা ইউজ করেছি। তো তোমরা চাইলে 10 থেকে 12 কোয়া মতো, ঠিক আছে, আমি একটু বেশি করে বললাম, রসুনটা ইউজ করবে। আর এরকম সামান্য আদা নেবে, নিয়ে সেটাকে পেস্ট করে নেবে, ঠিক আছে। আমি একটু চটজলদি রান্নার জন্য বাজারে যে পাওয়া যায় জিঞ্জার গার্লিক পেস্ট সেইটাই ইউজ করলাম। তবে বেশি ভালো ফ্লেভার কিন্তু আসে বাড়িতে জিঞ্জার গার্লিক পেস্ট করে নিলে। পেঁয়াজটা যতটা সম্ভব ফাইন চপ করবে। আমি কিন্তু একটাই টমেটো ইউজ করেছি রান্নায়, একটার মধ্যে আধখানা আমি এরকম কুচনো ইউজ করব, আধখানা বাটা ইউজ করব। এখানে দেখতে পাচ্ছ একটা পেস্ট আমি কিন্তু রেডি করেছি, ঠিক আছে। এই পেস্টটার মধ্যে রয়েছে আধখানা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ আর 4টে গ্রিন চিলি, এই রয়েছে এই পেস্টে। আর এই হচ্ছে সেই সিক্রেট মশলাটা, সেই ড্রাই রোস্ট করা যে মশলাটা, এবং এই মশলাটা ইউজ হবে এই রান্নাটাতে। এই রেলওয়ে স্টাইল যে মাটন কারি আছে সেই রান্নাটাতে কিন্তু এটা ইউজ হবে। দেখতে পাচ্ছ 4-5 মিনিট নাড়াচাড়ার পর এবার এরকম একটা পজিশনে আমি এই যে পেস্টটা আছে এই পেস্টটা কিন্তু দিয়ে দেব। অনেকে রান্নাতে এটা পরে ইউজ করবে, এটাকে পরে ইউজ করে আগে এই যে গুঁড়ো মশলাগুলো আছে সেই গুঁড়ো মশলাগুলো আগে ইউজ করে দেবে, কিন্তু আমার কথা যদি মেনে চলো তাহলে এই পেস্ট আগে ইউজ করো, ঠিক আছে। আগে বাটা মশলা ইউজ করো, তারপরে গুঁড়ো মশলা ইউজ করো। ভালো করে মশলা কষানোর পালা। রেড মিট রান্না কিন্তু একটু চ্যালেঞ্জিং, ঠিক আছে। তো মশলা কষানোটা একটু কেয়ারফুলি করবে। মশলা কষাতে কষাতে একটু গ্যাসটা সিম করে ঘরে গিয়ে শুয়ে পড়লাম বা একটু টিভি দেখে নিলাম, এইগুলো কিন্তু চলবে না। রান্নাটা একটু মন দিয়ে করতে হবে। তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত লিঙ্কগুলো দেওয়া থাকে। HBS CCD এই দুটো গ্রুপের লিঙ্ক, আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, আমার ফেসবুক পেজের লিঙ্ক,
ওয়েল বিং টিপস বাই মিমো নামে আমার পেজ আছে ফেসবুকে, সেটা একটু গিয়ে চেক আউট করে নিতে পারো। খুব সুন্দর সুন্দর রিল কিন্তু এখন আপলোড করছি, সেখানে ফুডের রিল দেখতে পাবে, ট্রাভেল ওরিয়েন্টেড রিলস দেখতে পাবে। তো সেই সবের জন্য বললাম আর কি। তো মশলা কষানো চলুক, তেল ছাড়লে পরে তখন আবার বাকি ইনগ্রিডিয়েন্ট দেবো। এবার দেখতে পাচ্ছ সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু অ্যাড করব। দেখো তেল ছেড়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো কি কি রয়েছে দেখো, ব্ল্যাক পেপার পাউডার রয়েছে, টারমারিক পাউডার রয়েছে, এখানে কিউমিন পাউডার রয়েছে, রেড চিলি পাউডার রয়েছে, কাশ্মীরি রেড চিলি পাউডার রয়েছে, নুন রয়েছে, চিনি রয়েছে, আর গরম মশলাও রয়েছে। ঠিক আছে, মোটামুটি সব কটাই কিন্তু 1 চামচ করে কিন্তু দেবে, 1 চা চামচ। ঠিক আছে, 1 টেবিল চামচ নয়, 1 চা চামচ করে দেবে। ঠিক আছে, এবার এগুলো সমস্ত দিয়ে দিলাম। নাড়াচাড়া চলছে। ঠিক আছে, বেশ কিছুক্ষণ কিন্তু কুক করতে সময় লাগবে এটা। অন্যান্য সমস্ত রান্নাতে আমি যা যা রেসিপি এখন অবধি শেয়ার করেছি তোমরা দেখতে পেয়েছো। গরম মশলা কিন্তু একদম লাস্টে দিই, কিন্তু এই রান্নাটায় কিন্তু গরম মশলা বলো বা কাশ্মীরি মির্চ পাউডার বলো, এগুলো সবই কিন্তু মেইন গ্রেভিটা প্রিপারেশনের সময় দেওয়া হচ্ছে। রান্না করতে করতেই দিচ্ছি, একদম লাস্টে নয়, ইন দ্য মিডল অফ মাই কুকিং আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল অ্যাড করব। সামান্য একটু জল অ্যাড করেছি, খুব বেশি না, যাতে মশলাটা না লেগে যায়। A few moments later. এবার দেখতে পাচ্ছ মাটন থেকে কতটা তেল ছেড়েছে দেখো। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে ম্যারিনেটেড যে মাটনটা আছে, এই মাটনটা কিন্তু আমি এবার যে গ্রেভিটা রান্না হচ্ছে সেই গ্রেভিটায় কিন্তু অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে রান্না যখন মাঝামাঝি সময় থাকবে তখন কিন্তু এই পুরো ব্যাপারটা প্রেসার কুকারে কিন্তু করতে পারো, যদি তোমাদের খুব তাড়া থাকে। আমি কিন্তু কড়াইতেই করব, আমি প্রেসার কুকারে করব না। ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা পুরো দেখলে ভিডিওটার এন্ডে কিন্তু আমি রান্নাটার ইতিহাসটা তোমাদেরকে বলবো। কিছুটা অলরেডি বলেছি ভিডিও শুরুতে, বাকিটা জানতে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। সামান্য একটু জল দিয়ে, ঠিক আছে, এবার আমি কুক হতে দেব কমপক্ষে 10 মিনিট। কমপক্ষে 10 মিনিট পর আমি আবার ফিরছি। আলুগুলো কিন্তু এখনও আমি অ্যাড করিনি, আলুগুলো পরে অ্যাড করব। এখনও কিন্তু রান্না শেষ হয়নি, আসল টাচ কিন্তু বাকি আছে রান্নার। তো 10 মিনিট পর আমি আসছি। 10 minutes later. 10 মিনিট পরে ফিরে এলাম। তো এরপর হবে সিক্রেট টাচ, যেটা রেলওয়ে মাটন কারির মেইন জিনিস। সেটা হচ্ছে এই যে ড্রাই রোস্ট করেছিলাম মশলাটা, এই ড্রাই রোস্ট করা মশলাটা কিন্তু এবার দিয়ে দেব। এবার ফাইনালি এটাকে মিশিয়ে দেব। কালারটা কিন্তু জম্পেশ এসছে, তবে হ্যাঁ আর একটু জল অ্যাড করব, কারণ মাটন সেদ্ধ হতে একটু কিন্তু সময় লাগে। মাটন বলো পর্ক বলো, একটু কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। এবার এই যে আলুগুলো ভাজা ভাজা করেছিলাম, ঠিক আছে, এবার আলুগুলো দিয়ে দিই। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিই, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু কষা নয়, এটা কিন্তু কারি। আগেই বলেছিলাম রেলওয়ে মাটন কারি না, আর একটু হবে, তো আর একটু হোক, ঠিক আছে, আর একটু হোক। আবার 10 মিনিট পরে ফিরছি। তো মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল, তারপর রান্নাটা রেডি হয়েছে। ও ধোঁয়া বেরোচ্ছে, কি টেক্সচার এসছে দেখো। তো রেলওয়ে মাটন কারি কিন্তু একদম তৈরি, দেখতে পাচ্ছ, খাওয়াটা জমে যাবে। সবাইকে বলেছিলাম রান্নাটা শেষ হওয়ার পর ইতিহাসটা বলবো। কলকাতা ওয়াজ দ্য ব্রিটিশ ক্যাপিটাল অফ ইন্ডিয়া, উই অল নো দ্যাট। তো সেই জন্য আমাদের এই স্পেশাল যে রেলওয়ে মাটন কারি, এই যে রান্নাটা, এই রান্নাটায় কিন্তু একটু বাঙালি টাচ আছে।
একটু না, অনেকটাই বাঙালি টাচ আছে। এবং রেলওয়ের যারা কুক ছিলেন তারা এই স্পেশাল মাটন কারিটা কিন্তু রান্না করতেন, এবং এটা ব্রিটিশরা কিন্তু খেতে প্রচণ্ড ভালোবাসতেন। এবং এই রান্নাটায় বাঙালি টাচ এই জন্য আছে, তার কারণ ব্রিটিশ আমলে কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী। তো এটা হচ্ছে সম্পূর্ণ ইতিহাস, ইন আ নাটশেল বললাম। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করো, যেরকম সুন্দর কমেন্ট সবাই করছো রান্নার ভিডিওতে সেরকম কমেন্ট করো। আর শেয়ার করতে বলবো না, কারণ তোমরা শেয়ার করো না। লাইক করো অবশ্যই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে আগামী দিনে যেই ভিডিওগুলো আপলোড করবো তার নোটিফিকেশন